হ্যালো গাইস, সবাই কেমন আছেন? কয়রা উপজেলা খুলনা জেলার একটি উপকূলীয় এলাকা, যা সুন্দরবনের সন্নিকটে অবস্থিত। কয়রা উপজেলার জীবিকার প্রধান উৎস হলো কৃষি, মৎস্য এবং সুন্দরবনের সাথে সম্পর্কিত বিভিন্ন বনজ সম্পদ আহরণ। এই অঞ্চলের প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাস একটি বড় চ্যালেঞ্জ। ফলে এখানকার জনগণের জীবনযাত্রা অনেকাংশে ঝুঁকিপূর্ণ। কয়রা উপজেলা বাংলাদেশের দক্ষিণ-পশ্চিম অঞ্চলে অবস্থিত এবং বঙ্গোপসাগরের কাছে থাকায় এর ভূপ্রকৃতি নদীবাহিত ও জোয়ার-ভাটার উপর নির্ভরশীল। এখানে শিবসা নদী সহ বেশ কিছু নদী ও খাল রয়েছে, যা কয়রার জলবায়ু প্রভাবিত করে। কৃষি এবং মৎস্যজীবী এই এলাকার প্রধান পেশা। ধান, বিশেষ করে চিংড়ি চাষ এখানকার অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। পাশাপাশি সুন্দরবন সংলগ্ন হওয়ায় বনজ সম্পদের উপরও কয়রার অর্থনীতি নির্ভরশীল। কয়রা উপজেলা পরিষদে অনেকগুলা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আছে, যেমন উপজেলা শিক্ষা অফিসারের কার্যালয় হলো প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষা ব্যবস্থা তদারকি ও পরিচালনার জন্য দায়ী একটি সরকারি অফিস। এই কার্যালয়টি বাংলাদেশের সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয় এবং প্রত্যেকটি উপজেলায় অবস্থিত। উপজেলা শিক্ষা অফিসের মূল কাজগুলা: শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন, বিদ্যালয়ের শৃঙ্খলা, শিক্ষা কার্যক্রম এবং শিক্ষার মান তদারকি করা, শিক্ষকদের প্রশিক্ষণ ও পরিচালনা, শিক্ষকদের পেশাগত দক্ষতা বৃদ্ধির জন্য বিভিন্ন প্রশিক্ষণ পরিচালনা করে, ছাত্রছাত্রীদের উন্নয়ন, শিক্ষার মান উন্নয়নের জন্য নানাবিধ উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়ন, প্রতিবেদন প্রণয়ন, শিক্ষা কার্যক্রম সম্পর্কিত বিভিন্ন তথ্য সংগ্রহ এবং সরকারের উচ্চ পর্যায়ে প্রতিবেদন পাঠানো এবং পরীক্ষা ব্যবস্থাপনা। উপজেলা অনুষ্ঠিত বিভিন্ন পরীক্ষার তত্ত্বাবধান করে। আপনারা যারা কয়রাতে থাকেন এবং কয়রার আশেপাশে যারা থাকেন, তারা চাইলে ছুটির দিনে আপনাদের বাচ্চাদের নিয়ে পরিষদে আসতে পারেন। তাদের খেলার ব্যবস্থা আছে, বড় একটি মাঠও আছে, সেখানে চাইলে তারা খেলাধুলা করতে পারে, আনন্দ করতে পারে। তো উপজেলা পরিষদের ভিতরেই আমাদের উপজেলা আদালত ভবন আছে। এখানে বিচার কার্যক্রম পরিচালনার জন্য বিভিন্ন প্রশাসনিক ভবন আছে, সেখানে বিচারিক কার্যক্রম পরিচালনা হয়। তো আমাদের আদালত ভবন, তো আমাদের আদালত ভবনের পাশ দিয়ে এই যে কত সুন্দর সবুজ সাদা ফুল গাছ রয়েছে। তো সবুজ শ্যামল দৃশ্য দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো এটি হচ্ছে আমাদের উপজেলা চেয়ারম্যানের ভবন, এটিও আমাদের কয়রা উপজেলা পরিষদের ভিতরে। তো এক কথায় অসাধারণ আমাদের কয়রা উপজেলা পরিষদ। তো এখানে কয়রা অফিসার্স ক্লাবও আছে, সেখানে অফিস কার্যক্রম পরিচালনা হয়। আর এখানে কিছু ভাঙা বিল্ডিংও আছে, বিভিন্ন ফল গাছও আছে পরিষদের ভিতরে। তো অনেকগুলো পুকুর আছে, সেখান থেকে অনেক মাছ উৎপাদন হয়। তো দেখেন এই ভবনের জানলার ভিতরে সূর্যের আলোটা ঝিকমিক ঝিকমিক করছে। তো উপজেলা পরিষদটি আমাদের বাসা থেকে প্রায় 3 কিলোর মতো হবে। তো আমরা খুব সকালে ভোরে আসছি, সূর্য ওঠার আগে। তো পরিবেশটা কেমন দেখতে এটা দেখার জন্য। তো আসলে এক কথায় অসাধারণ সকালের প্রকৃতিটা। তো এইটি হচ্ছে আমাদের বিআরডিপির অফিস।
তো ঘাসে ভরপুর এই মাঠটি। তো পুকুরের পাশেই উপজেলা সমাজসেবা অফিস, আর খুবই পুরাতন একটি ভবন এটি, অনেক আগের ভবন। এছাড়াও উপজেলা ভূমি অফিস, এটি অবশ্য নতুন তৈরি হয়েছে। তো এর ভিতরে পরিবেশটা কিন্তু খুবই ভালো, সাজানো গোছানো পরিবেশ, দেখলে দেখতে ইচ্ছে করে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভরাত্রি। আল্লাহ হাফেজ।